এই যে জাদুমণি, এই যে জাদু সোনা, তুমি এখানে কি করছো? হ্যাঁ, তুমি এখানে কি করছো? একা একা কাঁদছো কেন? কি হয়েছে তোমার? তুমি তোমার আম্মুর কথা শোনোনি না? তোমার মন খারাপ? বলো কি? হ্যাঁ, আমি আমার আম্মুর কথা শুনিনি, আমার আম্মু মেরেছে, তাই আমার মন খারাপ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কেন তুমি তোমার আম্মুর কথা শোনোনি? তোমার তো উচিত ছিল তোমার আম্মুর কথা তোমাকে শোনা। তোমার আম্মু তো তোমাকে খুব ভালোবাসে, খুব পছন্দ করে। তোমার তো উচিত ছিল তোমার আম্মুর সাথে তোমার সুসম্পর্ক রাখা। তোমার আম্মু যেটা বলবে সেটা তোমার করা। যেটা আম্মু তোমার নিষেধ করবে সেটা তুমি করবে না, ঠিক আছে? আচ্ছা, ভালো থেকো জাদু সোনা। টাটা টাটা। তুমিও ভালো থেকো। তোমার উপদেশ যেন আমি মেনতে পারি। ভালো থেকো বন্ধু, টাটা।